আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কানাডার ম্যানিটোবা থেকে আমি সাকিব আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে একটু খারাপ ওয়েদার সম্বন্ধে একটু পরিচয় করিয়ে দেওয়া আপনাদের। তো আজকে মোটামুটি একটি খারাপ ওয়েদারগুলির মধ্যে একটি দিন আপনারা দেখতে পাচ্ছেন যে স্নো হচ্ছে, হালকা ঝড় হচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু বাতাস অর্থাৎ ঝড় হচ্ছে। এবং এই ধরনের খারাপ ওয়েদার কিন্তু কানাডার ম্যানিটোবা বলেন, অ্যালবার্টা বলেন, সাসকাচুয়ান অর্থাৎ সব প্রভিন্সেই কিন্তু কম বেশি বছরের বেশ কিছু দিন কিন্তু এরকম ওয়েদার থাকে। তো এই ওয়েদারগুলিতে আসলে মানুষের চলার পথের তেমন কোনো সমস্যা করে না, অর্থাৎ মানুষকে কিন্তু ঠিকই চলতে হয় প্রয়োজনে, অর্থাৎ যাদের একেবারে প্রয়োজন নেই তারা হয়তো বের হয় না, কিন্তু মানুষকে বের হতেই হয়। বাজার করা বলেন কিংবা অন্যান্য কাজে বলেন, বা আজকে ছুটির দিন 19শে ফেব্রুয়ারি 2021, তো মানুষকে কিন্তু 2022 তো এই মানুষকে কিন্তু তাদের এই কাজে কিন্তু বের হতেই হয়। তো এই ধরনের স্নোর ক্ষেত্রে যে সমস্যাগুলি হয় সেগুলি হচ্ছে যে সিটির মধ্যে তো মানুষের গাড়ি চলেই, অর্থাৎ আজকে কিন্তু দেখেন যে স্নো পড়ছে, কিন্তু স্নো পড়ার পরিমাণটা কিন্তু কম, কিন্তু বাতাস রয়েছে প্রচুর। তো এই ধরনের সমস্যার মধ্যেও কিন্তু মানুষ চলে, কিন্তু সমস্যাগুলি হয় গিয়ে হাইওয়েতে। আমরা এখন সিটির মধ্যে, তো সিটির মধ্যে মানুষ হয়তো আস্তে আস্তে চলে বা কিছু, কিন্তু হাইওয়েতে কিন্তু ভিজিবিলিটি থাকে একেবারে কম, এবং ওই কম ভিজিবিলিটি থাকার ফলে কিন্তু মানুষ আসলে কোনো কিছু দেখতে পায় না হাইওয়েতে। মাঝে মধ্যে এমন অবস্থা হয় যে জিরো ভিজিবিলিটি নিয়ে কিন্তু তাদেরকে হাইওয়েতে কিন্তু চলতে হয়। এবং এই ধরনের স্নোস্টর্ম বা এই ধরনের তুষার ঝড়, যেটা বললাম যে অলমোস্ট এই ডিসেম্বর থেকে বা নভেম্বর থেকে কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কিন্তু অনেক দিন হয়। তো রাস্তা থাকে খুবই স্লিপারি, এবং এই ধরনের রাস্তায় কিন্তু ব্রেক সাধারণত ধরে না, ব্রেক মোটামুটি কাজ করে না বললেই চলে। আপনি যদি এখান থেকে ব্রেক করেন, দেখা যাবে যে 100-200 মিটার দূরে গিয়ে কিন্তু গাড়িগুলি চলে। তো আমি যদি একটু বলি যে আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডটার স্পিড লিমিট হচ্ছে গিয়ে 70 কিন্তু 70, কিন্তু আমরা কিন্তু এই 55-56 উপরে কিন্তু যাচ্ছি না, এবং আমাদের সামনের গাড়িগুলি কিন্তু তাই। আর যেটা ভিজিবিলিটির কথা বললাম, যে কানাডার প্রত্যেকটা শহরে বা প্রত্যেকটা এলাকায় অ্যাটলিস্ট ভিজিবিলিটি কিন্তু হচ্ছে গিয়ে 16, 17, 18 কিলোমিটার, অর্থাৎ আপনি এখান থেকে 18 কিলোমিটার দূরে কি আছে তাও কিন্তু দেখতে পাবেন। কিন্তু আমি যদি একটি সিগন্যাল বাতি যদি দেখানোর চেষ্টা করি, যে এই গ্রিন সিগন্যালটা কিন্তু আসলে আমরা দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, এবং যখন আপনি হাইওয়েতে যখন 100 রাস্তাতে চালাবেন তখন কিন্তু এই সিগন্যালগুলিও কিন্তু আপনি রিড করতে পারবেন না। তো এই ধরনের পরিস্থিতিতে অ্যাক্সিডেন্ট প্রচুর হয় এবং অনেক অ্যাক্সিডেন্ট হয়। এবং এখন যদি আপনি হাইওয়েতে যদি যান, হাইওয়েতে গেলে পরে কিন্তু দেখতে পারবেন যে টুকটাক কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু ঠিক রাস্তাঘাটে আছেই। তো এর মধ্যে দিয়েও কিন্তু মানুষের চলাচল, বিশেষ করে গাড়িগুলির সাথে সাথে কিন্তু যারা চালান, সেই ট্রাকগুলির অবস্থা কিন্তু আরও খারাপ হয়ে যায় এই সময়গুলিতে, কারণ তাদের ব্রেক করাটা খুবই মুশকিল। ট্রাক নর্মালি ব্রেক করতে পারে, ব্রেক করতে তাদের অনেক সময় নিতে হয়, এবং অনেক সময় নিয়ে কিন্তু তারা সেই ব্রেকগুলি করে, এবং অনেক সময় ট্রাক ব্রেক না করার ফলে কিন্তু ট্রাকগুলি কিন্তু সামনের যে গাড়ি থাকে সেগুলি কিন্তু ধাক্কা দেয়। আর সেই ট্রাক কিন্তু বাংলাদেশের সেন্সে ছোটোখাটো ট্রাক না, অর্থাৎ একটা ট্রাকই লম্বা অলমোস্ট চেসিস ছাড়া কিন্তু বডি থাকে 56 ফুট, অর্থাৎ দুইটা মাঝে মধ্যে 3টা, অর্থাৎ এই 100 ফুটের উপরে কিন্তু ট্রাক এই জায়গাগুলিতে থাকে। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি, রাস্তা স্লিপারি থাকে। তো আমাদের এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে মূলত সেটা, যে যারা কানাডাতে যারা আসতে চান তারা কিন্তু এই বৈরী ওয়েদারের কথা মাথায় রাখবেন, অর্থাৎ এই বৈরী ওয়েদার কিন্তু আপনাকে ফেস করতে হবে, এবং এই বৈরী ওয়েদারকে সাথে নিয়ে কিন্তু চলতে হবে, এবং এই ওয়েদারে কিন্তু আপনাকে কাজে বের হতে হবে,
এই ওয়েদারে কিন্তু আপনাকে ঘর থেকে বের হতে হবে। এবং এই ওয়েদারে কিন্তু আসলে যে এই ধরনের ওয়েদারে কিন্তু কখনো স্কুল, কলেজ, অফিস সেগুলি কিন্তু বন্ধ থাকে না। অর্থাৎ এই দেশে -35 ওয়েদার যদি থাকে, এবং সব প্রভিন্সে না, অনেক প্রভিন্সে 35 ওয়েদার থাকলে হয়তো সেই সব ক্ষেত্রে হয়তো স্কুল মাঝে মধ্যে বন্ধ করে দেয় 35 বা 40, কিন্তু সেটা খুবই কম, অধিকাংশ সময় খোলা রাখে। তো এইসব ওয়েদারে আরেকটি জিনিস হয় যে সেটি হচ্ছে যে স্কুল বাসগুলি হয়তো তখন আর চলে না। তো স্কুল বাসগুলি তারা স্কুল ডিভিশনের যে ওয়েবসাইটগুলি রয়েছে সেই ওয়েবসাইটগুলিতে তারা দিয়ে দেয় যে আজকে বাস চলবে না, বা যারা স্কুলের সাথে জড়িত যে সমস্ত বাচ্চারা স্কুলে যায় তাদেরকে কিন্তু বাস ব্যবহার করে তাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হয় যে আজকে সকালে স্কুল বাস যাবে না। তো এই হচ্ছে অবস্থা, অর্থাৎ টোটালি একটি বৈরী পরিবেশ। এবং এই আবহাওয়ার এই বৈরী পরিবেশে আসলে মানুষের জীবন কিন্তু থেমে থাকে না। তো গাড়ি চালানো খুবই কঠিন। যারা আসবেন তারা কিন্তু এই জিনিসগুলি মাথায় রেখে আসবেন, অর্থাৎ এই বৈরী আবহাওয়াকে কিন্তু মোকাবেলা করে তারপরে কিন্তু আপনাকে কিন্তু কানাডায় টিকে থাকতে হবে। এবং এই ওয়েদারের যে ডিউরেশন সেটা কিন্তু অনেক সময় 18 ঘন্টা 20 ঘন্টাও কিন্তু থাকে। অর্থাৎ এই ধরনের গ্লুমি ওয়েদার, এই ধরনের স্নোফল এগুলি কিন্তু থাকে। আর রাস্তার একটু ক্লিনের কথা বলি, যে রাস্তাগুলি যদি এই ধরনের স্নোফল যদি আজকে সারাদিন যদি চলে এবং আগামীকালকেও যদি চলে, তাহলে কিন্তু সিটি কর্তৃপক্ষ আলটিমেটলি কিন্তু ক্লিন করবে না। কারণ যখনই ক্লিন করবে তখনই কিন্তু আবারও কিন্তু সেখানে স্নো জমে যাবে। তাই হয়তো যখন স্নোটা ক্লিয়ার হবে তারপরে কিন্তু তারা এটা কিন্তু পরিষ্কার করতে আসে। তো এগুলি পরিষ্কার করাও সিটির জন্য অনেক ব্যয় সাপেক্ষ এবং প্রচুর টাকা সিটি কর্তৃপক্ষের কিন্তু চলে যায় এগুলি। এবং আপনারা যদি একটু দেখেন যে একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না, এবং এবং এই সিটির মধ্যেই এই অবস্থা। আর হাইওয়ে জানেন যে খোলা, সেখানে কিন্তু কিছুই দেখতে যাওয়ার কথা, দেখতে পারার কথা না। তো এই হচ্ছে একটা আমি বেরোনোর পথে একটি সংক্ষিপ্ত ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও কানাডার বৈরী ওয়েদার সম্বন্ধে একটি ধারণা পেয়েছেন। তো ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।